তো আমাদের কিন্তু এসএসডি ইনস্টল করা শেষ। এই যে আমাদের এখন জাস্ট খালি পার্টিশন করলেই মোটামুটি কাজ হয়ে যাবে। সো এই ছিল একটি এসএসডি ইনস্টলেশনের ভিডিও। আর এটি হচ্ছে স্টক এসএসডি, দেখেন কি ছোট, 2230 ফরম্যাটের, একদম ছোট, কয়েনের সমান একটা। আগেরটি আমার 256 জিবি ছিল, এটা আমার আসলে স্টোরেজ হচ্ছে না, যার কারণে 512 জিবি নিয়ে। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের, অনেক কিছু শিখতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।